আমার তো লাইভে আসলাম কাশি শুরু হয়ে গেছে, তেমন ওষুধ দিন। আগে ওষুধ গিলে নিক দে। ওকে, তুমি চলে গেছো লাইভে। কত যাও ওখানে যাও। আমি কখনোই কথা বলি না, মানে বাচ্চা ভাই। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভাঙা বাসি নিয়ে চলে আসছি লাইভে। আসতে বা আসলে আমার শরীরটা খুব একটা ভালো না, তারপরেও যেহেতু আমাদের ফাল্গুন মেলার একদমই শেষ সময়ের কাছাকাছি আমরা চলে আসছি, তো শেষ সময়ে সবাইকে দাওয়াতের জন্য কিন্তু আজকে এই লাইভে আসা, যেন আপনারা সবাই উপস্থিত থাকেন এবং মেলায় পিঙ্ক লেডি। আসলে আমি আজকে পিঙ্কিশ পিঙ্কিশ পুরাটাই পিঙ্কিশ হয়ে গিয়েছি, পুরা ডার্ক, মানে একদম পুরা পিঙ্ক। তো চিন্তা করলাম যে যদিও তোমরা জানো আজকে আমি একটা, না জানার কথা না ঠিক, গতকালকে বলেছিলাম যে একটা লাইভ মানে উদ্বোধনের প্রোগ্রামেতে যাব, তো সেখানে গিয়েছিলাম। তো ওদের প্রোগ্রাম শেষ করে আমরা আমাদের মডারেটর নোভা ও একটা ডায়মন্ডের নোজপিন কিনলো। তো যেহেতু দ্য ডায়মন্ডসের আমি ব্র্যান্ড অ্যাম্বাসিডর, তো আমি সেখানে গেলাম ওর সঙ্গে থেকে। আমার কারণে ও ভ্যালেন্টাইন ডে উপলক্ষে কিন্তু দ্য ডায়মন্ডস দিচ্ছে ফ্ল্যাট 30% ডিসকাউন্ট। তো সেই ডিসকাউন্টে ও কিন্তু একটা নোজপিন নিল। ইনশাল্লাহ আমি আগামীকাল সেই ছবিটা পোস্ট করব, এখন আর পোস্ট করব না। তো আচ্ছা, লাইভে কমেন্টস দেখতে পাচ্ছি না, সবার লাভ রিঅ্যাক্ট দেখতে পাচ্ছি। লাইভটা কি ক্লিয়ার দেখা এবং শোনা যাচ্ছে কিনা প্লিজ কমেন্ট করে জানাও। চুল কালার করে ভালো লাগতেছে। হ্যাঁ, চুলটা কালার করছি, ইনশাল্লাহ বেশ সবাই মানে খুব ভালো ইয়ে করছে, যে কালারটা ইয়ে ভালো ফুটছে। বাকিটা আল্লাহ মালিক জানেন। একটু উঠে বসে। তো তারপর মেলার সবার প্রস্তুতি কেমন? আমার যে সকল আপুরা এবার স্টল নিয়েছেন তাদের প্রস্তুতি কেমন মেলায়? আশা লিখেছেন ক্লিয়ার, ওকে। আচ্ছা, সবাই একটু লাইভটা জয়েন করেন এবং লাইভটা একটা শেয়ার করেন, কারণ আমি চাই যেন সবাই লাইভটা দেখুক। আমাদের মেলা সম্পর্কে আমরা সবাইকে দাওয়াত করতে যাচ্ছি। আমাদের মেলা কিন্তু সকাল 11টা থেকে রাত 10টা অবধি চলবে, 3 দিনেই। সকাল 11টা থেকে রাত 10টা। সো 3 দিনে আপনারা আসতে পারবেন। আমাদের কোনো সকাল বিকাল নেই, আমাদের ইনশাল্লাহ সম্পূর্ণ টাইমে মেলা চলবে। খাবার স্টল থাকবে। আমার খাটতে খাটতে জান বের হয়ে যাচ্ছে। অবশ্যই আমরা যারা মেলায় অংশগ্রহণ করি এই 3টা দিন আমাদের কিন্তু অনেক বেশি একটা, মানে কি বলবো, আমাদের কিন্তু অনেক বেশি একটা পরিশ্রম ঠিক যায় মেলার আগের থেকে মেলা শেষ হওয়া অবধি, কারণ আমরা চাই আমাদের 100%টুকুই দিতে, আমাদের ফুল 100%টুকুই আমরা দিতে চাই। জানি না আপনাদের কেমন মনে হয়, বা আপনাদের কাছে মনে হতে পারে যে এরা মেলা করতেছে এদের কিসের এমন কষ্ট, প্রোডাক্ট আনতেছে বিক্রি করতেছে চলে যাচ্ছে। আসলে 3 দিন কিন্তু আমরা সাধারণত বাসায়, যে সকল আপুরা আমরা স্টল নিয়ে আমরা সাধারণত বাসায় থাকি, আমরা কিন্তু ওইভাবে পরিশ্রম করি না, বা ওইভাবে কিন্তু আমরা কোথাও যাই না। কিন্তু যখন আমরা মেলায় অংশগ্রহণ করি 3টা দিন আমাদের কিন্তু টোটাল সময়টা কিন্তু মেলাতে দিতে হয়। এবং যারা খাবার তৈরি করে এদের তো আরও কষ্ট, এদের বিক্রিও করতে হয়, আবার এদেরকে কিন্তু আপনার বাসায় যেয়ে খাবার তৈরি করে এনে আবার সেলও করতে হয়। তো সব কিছু মিলিয়ে এদের কিন্তু বেশ একটা কষ্টের সময় যায়, যে কষ্টের সময়টা কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন, একটা বেশ মানে কি বলবো, বেশ একটা কষ্ট। তো জীবনটা বের হবে এটাই স্বাভাবিক। আর আমাদের এই যে আমার যারা লাইভ দেখতেছেন, কমেন্টস করে জানান এবার আপনারা যারা ইয়ে করছেন স্টল নিয়েছেন তারা কারা, আপনারা যারা স্টল নিয়েছেন তারা কারা, একটু প্লিজ কমেন্টস করে জানান। আমি একটু লাইভটা শেয়ার করে দেই যেন
সবাই জানতে পারে যে লাইভে আসছি। দেখি একটু বলো, দাও ওরা আমার কাছে দাও। আমি হ্যাঁ এই যে আমার ছোট বাচ্চা, এটা ছোট বাচ্চা, এটা তো ছোট বাচ্চা, তো কিছু বোঝে না। খুব ছোট, অনেক ছোট, এটা একদমই ছোট, তো দুষ্টু বাচ্চা, কিছু বোঝে না। এই সাউন্ড অফ করো, বলবো তো। সাউন্ড অফ করো। কুকি দেখো ক্যামেরায় নিজেকে। আমি হ্যাঁ সবাই, তোমরা সবাই ইয়েটা করো যে তোমরা কে কি স্টল নিয়েছো বা কি নিয়ে কাজ করতেছো, প্লিজ তোমরা সবাই বলো যে তোমরা কে কি নিয়ে কাজ করতেছো। কি এটা ছোট কুকি দেখা যাচ্ছে? এটা এটা হলো আমার কুলিজার টুকরা, একটা ছোট কুকি। সে শুধু আমাকে ভালোবাসে, আর কাউকে ভালোবাসে না, তাই না বলো? এটা এখন ঘুম আসতেছে। এই দেখো, এই দেখো কুকি, কুকি তোদের সবাইকে তো চুমো দেবে, সবাইকে কি একটা একটা চুমো হয়ে যাক। ওরা শুধু আমি দিতে পারি। আচ্ছা, এত এত এরকম এরকম দেখি দেখি কিরকম ভাবে যেন কুকি একটা চুমা দেয়। এরকম ভাবে কুকি সবাইকে চুমো দেয়। এই চুমো খাওয়ার জন্যই আমাদের ঐশী, তারপরে হচ্ছে গিয়ে সাপ্পা, সবাই পাগল। দেখেছেন কিভাবে থাকে আমার সঙ্গে। এমডি আতিফুর রহমান কেমন আছেন? কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। অ্যাকচুয়ালি আমার কুকি হচ্ছে গিয়ে আমার খুব আদরের, অনেক আদর। দেখেন ভালোবাসার কথা বলি তার ঘুম চলে আসে। আমি ভেলপুরি ও 4 টাইপের খাবার নিয়েছি। উফ, কেন তুমি লোভ দিচ্ছ এখনই? আমার তো মনে হচ্ছে এখনই চলে যাব তোমার ভেলপুরি খেতে। আশাদা ভেলপুরি, আশার নাম হচ্ছে আশাদা ভেলপুরি। অ্যাকচুয়ালি আমাদের মেলায় যারা স্টল নিয়েছেন আমি কিন্তু তাদের একটা নাম প্রকাশ করেছি, লাপু কুকি। ও কুকি, তোমার জন্য দেখো আর একজন মনিকা, মনিকা সে কিন্তু তোমাকে ভালোবাসা দিতে চাচ্ছে। এই এই কিন্তু আমি মেনে নিতে পারি না, কারণ কুকি শুধুমাত্র আমার ভালোবাসা। আহ, আমাদের দুজনের আবার অনেক মিল, তাই না বলো? আমরা রাত্রে একসঙ্গে ঘুমোই, কত আদর করে ঘুমোই। দেখছেন আমার সাথে গল্প করে। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সাদিয়া সুলতানা লিখেছেন, আমি শিরোমণি থেকে হোমমেড পিঠা খাবার নিয়ে কাজ করছি, আমার পেজ একদম একদম দেশি। হ্যাঁ সাদিয়া, আমি জানি তুমি হোমমেড ইয়ে নিয়ে কাজ করছো, অনেক ভালো। দেখি আসো কুকি, না আমার কাছে আসো। কেন আসো আমার কাছে, আসো। যাবে না? দেখেন একটা আসো। জিনিস দেখেন, আপনারা সবাই দেখেন, কুকিকে ওই অপরূপা নিতে চাচ্ছে, এবার ও কি করে শুধু সেটা দেখেন। আসো আমার কাছে আসো। যাবে না, যাবে না, আসো। দেখেন দেখেন, যাবে না, আসো মা। যাবে না, যাবে না, যাও। আমাকে কেন ব্যক্ত যদি আমার তোমার কাছে আছে তো ব্যক্ত করছি। লাইভ আসতে দাও তো। একেবারে আসো। মানে শোনা যাচ্ছে, ওইটাও শোনা যাচ্ছে। কুকি একবার আমার কাছে এসে বসলে ওকে কোনো রকমে কেউ নিতে পারে না। আসসালামু আলাইকুম, সুরাইয়া সাথী লিখেছেন ওয়ালাইকুম আসসালাম। স্বপ্না আক্তার লিখেছেন, আমি আছি আপু হিজাব নিয়ে। আমাদের স্বপ্না আক্তার এনে গ্যালারি, তার কাছে আপনারা খুব ভালো ভালো যে হিজাব কালেকশনগুলা চাচ্ছেন, অনেকে আছে 14 তারিখের জন্য পড়বেন। আপু আমার একটা ছেলে বিড়াল আছে, আমার ছেলে, এটা হচ্ছে গিয়ে আমার নাতুপুতু, এটা হচ্ছে আমার নাতুপুতু, এটা হচ্ছে গিয়ে ছেলে বিড়াল। এটা ছোট হুলু, ছোট্ট একটা হুলু বিলাই, দেখছেন কি অবস্থা। সে কিন্তু আমার জানা মতে আহ, পদ্মা, সরি পদ্মা ব্রিজ তো, পদ্মা ব্রিজ। পদ্মা ব্রিজের পার হওয়া। দাঁড়াও, এখন এখন আমি আমি এখন কোথাও যেতে পারবো, দেবো না। এখন এখানে থাকো, হ্যাঁ এখন এরকম থাকো, এরকম থাকো, এরকম থাকো, দুটু করো না, হ্যাঁ এরকম থাকো। এই দেখেন সে নিজেকে সেট করে নিল। আর ওনার লাইভ চললে বোঝে বা ভিডিও কল দিলেও বোঝে যে এখানে কিছু একটা দেখতে পাচ্ছি আমি। নিশিতা কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। কুকি কিভাবে মোবাইলের দিক তাকাচ্ছে দেখো, সেটাই তো বলতেছি, ও বোঝে, ও কিন্তু দেখতেছে যে মোবাইলে দেখো। এই দেখো তো কুকি, এখানে কে আছে দেখছো? হ্যাঁ হ্যাঁ, এইভাবে দেখো, এইভাবে দেখতে সুবিধা হবে তোমার। ভাবি আমি গেলাম, কেক করতেছি, যাও কাজ করো।
সাদিয়া জেসমিন জেরিন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সানিয়া, আমার 2টা বিড়াল বাচ্চা, ছেলেটা তোমার কুকির মতো। এটা ছোট কুকির মতো সবাই, কিন্তু ভালোবাসে আমাকে বেশি। তারপর কি গেল লাইভ, এই যে ছোট্ট কুকিরে নিয়ে মজা করে আদর করে আমার আমার অনেক কলিজার পাখি এটা। গুলবাদন রান্নাঘর আপু ভাইয়া কেমন আছেন? আছে আলহামদুলিল্লাহ। একটু শরীরটা খারাপ তার, মানে আম্মুর একটা লাগবে, আপু খুব পছন্দ করে, ওইভাবে বলেন তো। কি তামান্না একটা কমেন্ট। আচ্ছা, আমাদের কুকির যখন এদিক সেদিক বাবু হবে তখন আমরা সেখান থেকে বাবু এনে দেব, কোনো সমস্যা নেই। নিশিতা মণ্ডল দিদি তুমি কোথা থেকে এলে? নিশিতা মণ্ডল হাওয়ার থেকে উড়ে চলে আইছে। আসলে মেলার প্রস্তুতি নিয়ে কিন্তু আপনারা দেখতে পেয়েছেন, আমাদের কিন্তু অলরেডি প্রচার প্যানা চলে গিয়েছে ক্যাসেলে, সরি ক্যাসেল না তো, বিজয়গাথাতে কিন্তু আমাদের প্যানা ঝুলতেছে। বড় প্যানাটা দেওয়া হয়েছে, মিডিয়াম প্যানা দেওয়া হয়েছে। আমাদের কিন্তু যেই একটা থিম থাকে সেই থিমে কিন্তু আমরা টোটাল একটা শুরু করে দিয়েছি, মেলার প্রচার শুরু করে দিয়েছি। আজকে ঠিক করে আসছি মাইক অ্যানাউন্সমেন্টের জন্য। আপু আমিও আছি, এবার অনেক হিজাব নিয়ে আসবো মেলায়। হ্যাঁ, আমি মানে জানতে পেরেছি তুমি নতুন সব কালেকশন রেডি করেছো। আচ্ছা, একজন বারবার শুধু আমাকে মেসেজ দিচ্ছে, ওনাকে একটা জবাব দিয়ে নিই যে আমি লাইভে আছি। জানতেছে লাইভে, তারপর নক করবে। আচ্ছা, আপনাদের যদি কারো এই আপু স্টল কয়টা আছে? ভাইয়া আমাদের স্টল আলহামদুলিল্লাহ সবগুলোই মানে বলতে পারেন সেল। শুধু আমার স্টলটাই আছে, এখন যদি আমি ওইটা নিজে না ব্যবহার করি ওটা সেল দিয়ে দেবো, এটাই। তানিশা আমার পাশেই বসে পাপ্পি দিচ্ছে। এ আমার কুকিকে পাপ্পি দিচ্ছে। এই ছোট কুকি, ছোট কুকি তোমাকে না পাপ্পি ঝাপ্পি দিচ্ছে, শুনিছো? শুনিছো তুমি? ইস, থাকো, ঘুমো, কেউ কিচ্ছু বলবে না, তুমি ঘুমো। এই লাইভেও কিচ্ছু বলবে না। মেলার জন্য শুভকামনা। আমাদের স্টলে আমি এবার দেখেছি, আমাদের প্রতিবারই এটা হয়, পুরনো কিছু মেম্বার থাকে, নতুন কিছু মেম্বার জয়েন্ট করে। পুরনো কিছু সেলার আপুরা যারা সব সময়, ভাইয়ারা যারা স্টল নেন তারাও আছেন, আবার নতুন যারা আছে তারাও আছেন। আমি কিন্তু এইবার একটা কথা ডিক্লেয়ার দিয়েছি যে এইবার আমি আমার মেলায় কোনো খুব আপনার স্টলে কি থাকবে, আপনার স্টলটাই আমি বুঝবো। অবশ্যই আমার স্টলে থাকবে বেবি ড্রেস, থাকবে ঝুড়ি ভরা চুড়ি, আর থাকবে ঝুড়ি ভরা লিপস্টিক। 3 আইটেম, চুড়ি, লিপস্টিক অ্যান্ড বেবি ড্রেস। মানে আপনি কোনোটা রেখেই যেতে পারবেন না, আপনার একটা না একটা কিনতে মন চাইবেই, কারণ মেয়েরা 2 হাত ভরে চুড়ি পরতে, কাঁচের চুড়ি পরতে প্রচুর পছন্দ করে। আর লিপস্টিক মানে এটা তো মানে কি বলবো, মেয়েদের একটা ক্রাশ, যে লিপস্টিক কালার বিভিন্ন কালারের হতেই হবে। আর বেবি ড্রেস কোনো মা নিজের জন্য কিছু পছন্দ না হলে না কিনলেও বাচ্চার জন্য বেবি ড্রেস শিওর কিনবেই কিনবে। অ্যাকচুয়ালি এই জন্য আমি এই জিনিসটা রেখেছি। আর আমার কুকির জন্য কী রাখবো? সে তো মাছ ছাড়া কিছু খায় না, আর একটু মুরগি হাড্ডি গুড্ডি খায়। তা মেলায় সে কী খেতে পারবে? কিছুই না, সে কিছুই খেতে পারবে যদি না। কেউ চিকেন গ্রিল আনে তাই খেতে পারবে। তাহলে আমাকে স্টল দিন, তাহলে আমাকে স্টল দিন আপু। নেন ভাইয়া, স্টল নিয়ে নেন, নো প্রবলেম, দিয়ে দিলাম, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, নিয়ে নেন স্টল। এই যে কত সুন্দর একটা বাচ্চা আছে, স্টল দেবে সে আমার সাথে। ঘরে থাকবে তো, কোথাও যায় না জানেন, ভয় পায়। ওকে যদি কোথাও নিয়ে যেতে হয় ও খুব ভয় পায়। গাড়িতে যখন আমাদের সাথে ঢাকা যায়, তখন গাড়িতে যখন ওর আসলে কি বিকাশ নাম্বার মুখে বলেন,
0177058428 017705842183 দুটোই বিকাশ নাম্বার। আমার দুটো নাম্বার ইউজ হয়, দুটোই বিকাশ নাম্বার, নো প্রবলেম। তো তারপর হচ্ছে কি ওর বিপ্লব গাড়ি চালায়, ড্রাইভিং সিটে বসে যখন গাড়ি ড্রাইভ করে, আর ও থাকে সবসময় আমার কোলে। তো একদম গাড়িতে উঠে পর আগে দেখবে বিপ্লবের দিকে একবার, একবার আমার দিকে দেখবে। যখনই দেখবে যে আমরা দুইজনই ওর পাশে আসি, দেন ওর আর কিচ্ছু লাগবে না, তখন ও ব্যাস একদম ঠান্ডা হয়ে এইভাবে যেমন বসে আছে, দেখেন কি সুন্দর করে বসে আছে, এই দেখেন খুব শান্তশিষ্ট বাচ্চা, মারামারি বোঝে না। তো তখন ও কী করবে, আমাদের সাথে ওইভাবেই সে রাস্তায় মানে পুরোটা পথ সে জার্নি দিবে, একটু ডিস্টার্ব করবে না। এবার ঢাকায় গেছি আমার ননদের ছেলের বিয়ের অনুষ্ঠানে, পেছনের সিটে আমার 3 ছেলে মেয়ে বসছে। আপু বিকাশ নাম্বার মুখে একটু বলেন। আরে আল্লাহ, আমি ইনবক্সের দিকে দিয়ে দিচ্ছি। ওখানে কমেন্ট বক্সে পিন করে দাও। আচ্ছা, কমেন্ট বক্সে কীভাবে পিন করবো, দাঁড়াও। 0177058428 জান দিয়ে দিয়েছি। এবার দেখেন, এবার ও করে কি, ওরা করছে কি, 3 জনের পিছনে বসছে আর আমি আর বিপ্লব সামনে। আপু কুকিং ক্লাসটা কবে করাবেন? হ্যাঁ, এইবার মেলা শেষে আপনাদের কুকিং ক্লাস ধরবো। কুকিং ক্লাসের আগে আমি আর কোনো কাজ করব না, এইবার একদম মেলা শেষ আপনাদের কুকিং ক্লাস। কারণ অ্যাকচুয়ালি একটা ফ্রি কুকিং ক্লাস করতে চেয়েছিলাম, যদি আমি কুকিং ক্লাসটার অনেকে কি আশ্চর্য, পাই না তো। আচ্ছা মা, এটা কি ছিল? আচ্ছা, খুলনায় কোথাও কি বাঘ দেখা যায়? খুলনায় কি কোথাও বাঘ দেখা যায়? মানে এটার একটা একটা ইয়ে আছে, বা জাস্ট একটা গল্প আছে যে খুলনায় কি কোথাও বাঘ দেখা যায়। খুলনার একজন আমাকে আমাকে বলছে যে আমি যে কোনো একজনের উপর খুব মেজাজ চড়াও হয়েছিল, তা সে বলছে যে উনি কি বাঘ নাকি। আপু আমি আছি কুকিং ক্লাসে, ইনশাল্লাহ আপু অবশ্যই আছেন, উনি কি বাঘ নাকি। তো এই কথাটা শোনার পরে মানে আমার এই হাস্যকর লাগছে এত, যে খুলনায় কোথায় বাঘ দেখা যায়, এই জন্য জিজ্ঞাসা করেছি। তাহলে সে তখন এসে কমেন্টস করবে যে টুটপাড়ায় বাঘ আছে, বাঘের বসবাস, কারণ সে আমাকে বাঘ বলে আখ্যায়িত করেছে, তাইলে আমি বাঘ। আমি যদি বাঘ হয়ে থাকি, আচ্ছা সত্যি সত্যি 505 টাকা আসছে, এই মানে টাকাটা দেওয়ার অর্থটা কি, আমি যদিও যাই না ভাইয়া, আমি লাইভ শেষে আপনার সাথে জিজ্ঞাসা করে নেব। হ্যাঁ টাকা আসছে, 505 টাকা আসছে। এটা কিসের টাকা ছিল ভাইয়া, লাইভে লিখে ফেলেন, এটা কিসের টাকা পেয়ে গেলাম আমরা। কুকি কুকি একটু ডিস্টার্ব করো না। ওহ আমার কাছে দাও। পাইছি আমি না। ওহ আচ্ছা, তুমি বাঘ না বাঘিনী? হ্যাঁ আমি বাঘিনী। আমি বাঘিনী আসলে, আসলে আমার আমি লাইভে আসতেছিলাম না কিছু কারণের জন্য। এই অপরূপ ওর না প্রচুর পশম উঠতেছে। লবণ খায় তাই। তো লবণ খাইলে পশম ওঠে? হ্যাঁ। পরশুদিন দেখা করে টাকা দিয়ে আসবেন নিশিতা মণ্ডলের নামে বলে দেন। আচ্ছা ঠিক আছে, আর ব্যালেন্স তাই আপু, ওকে ডান, কোনো সমস্যা নেই। এবার যেটা বলতেছিলাম, একটু রিল্যাক্সে বসি। আসলে আমি আবারও বলতেছি, আমি যেহেতু অসুস্থ, আমার শরীরটা একটু খারাপ, যার জন্য কিন্তু আমি আস্তে আস্তে কথা বলতেছি, মজা করতেছি। শাপলা তোমার যখনই শাপলারে লাইভে জয়েন করতে দেখছে, কুকি দৌড় মারছে। আরে রমণী ফ্যাশন স্টল কি? আচ্ছা আচ্ছা, কুকি কুকি যখনই দেখছে শাপলা জয়েন করছে লাইভে, তখনই হচ্ছে কি আমার কুকি দৌড় মারছে। কুকি শাপলা শুধু বলে যে কুকি হচ্ছে গিয়ে ওর বয়ফ্রেন্ড, কিন্তু কুকি কিন্তু তাকে গার্লফ্রেন্ড হিসেবে একটু কম কম পছন্দ করে। কুকি শুধু আমাকে পছন্দ করে, কুকি শুধুই আমার, শুধু শাপলা এসে মাঝে মাঝে আর কি টান ইয়ে করে। যাই হোক, দুষ্টুমি করলাম অনেক, এবার একটু সিরিয়াসলি কথা বলি। সিরিয়াসলি কথা হচ্ছে, এবার আমাদের মেলায় আমরা কিছু স্পেশাল থিংস রেখেছি, সেটা আপনারা আসলে বুঝতে পারবেন।
এবার আমাদের খাবারের একটা ফুড কোর্টের মতো একটা জায়গা থাকবে, যেখানে বসে আপনারা গল্প করে আনন্দ করে আপনারা খেতে পারবেন। এবং আমাদের এবার মেলায় কিন্তু একটা ডিসকাউন্টের একটা বেশ একটা অন্যরকম ডিসকাউন্ট আমরা ইয়ে করতেছি। এটা হতে পারে আপনার 1000 টাকার কেনাকাটা করলে সুন্দর একটা চুড়ি মানে 1 ডজন চুড়ি গিফট। আপনার যে কোনো 1000 টাকার শপিং করলেই পেয়ে যাবেন 1 ডজন চুড়ি গিফট, অথবা 1 প্লেট ফুচকা গিফট। আপনি 2টা অপশন আপনাকে বা 3টে অপশন আপনাকে দেওয়া হবে। আপনি 3টে অপশনের মধ্যে যেটা নিতে চান আপনি সেটাই পাবেন। যদি মনে করেন আপনি 1000 টাকার শপিং করেছেন, আপনি 1000 টাকার শপিং করার পরে আপনি যদি যে দোকান থেকে কিনেছেন সেই দোকান থেকে আপনাকে একটা কার্ড দেওয়া হবে। ওই কার্ড দেওয়ার পরে সেই কার্ডটা নিয়ে আপনাকে হয়তো বা 2টো বা 3টে অপশন দেওয়া হবে যে আপনি এখান থেকে যেটা খুশি নিতে পারেন। তো সেটা থেকে নিশিতা মণ্ডল গিন্নি তুমি আছো, লিখে ফেলেন যে হ্যাঁ আমিও আছি। তো সেটা থেকে আপনি 1000 টাকার শপিং করে দেন আপনি ওখানে ইয়ে করতে পারবেন যে আমি এই 3টে অপশন পেয়েছি। এই 1000 টাকার শপিংয়ে হয় আমি ফ্রি ফুচকা পাবো, না হয় আমি 1 ডজন চুড়ি পাবো, 1 ডজন কাঁচের চুড়ি, আর না হয় আমি একটা লিপস্টিক পাবো। মানে 3টা 4টা আপনাকে অপশন দেওয়া হবে। তো যেই অপশনটা আপনার কাছে বেটার মনে হবে, যে আস্তে কথা বলো, যে অপশনটা আপনার কাছে বেটার মনে হবে যে আপনি এই অপশনটা নিতে চান, আপনি 1000 টাকা শপিং করেছেন, সো আপনি এই অপশনটা পছন্দ করতেছেন যে না আমি তাহলে 1000 টাকা শপিং করে আমি একটা ফুচকাই খাবো। তো ঠিক আছে, আপনি 1000 টাকা শপিং করে আপনি ফুচকাটাই খেতে পারেন, নো প্রবলেম। আপনি যদি মনে করেন যে না আমি 1000 টাকা শপিং করেছি, আমি চুড়ি নিব, আমার চুড়িটা পছন্দ হয়েছে আমি চুড়ি নিব, বা আমার এই লিপিটার কালারটা পছন্দ হয়েছে আমি এই লিপিটা নিব। তো এইভাবে কিন্তু আপনি 1000 টাকার শপিংয়ের উপর একটা সুন্দর একটা গিফট ডিসকাউন্ট হিসেবে পেয়ে যাচ্ছে। উফ, কালো কেন ওইভাবে ধরেছিল তো ব্যথা পাইছে। তো এইভাবে আপনারা একটা ডিসকাউন্টের মাধ্যমে গিফটটা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওদিকে ডিসকাউন্টও পেলেন, ওদিকে আপনি একটা সুন্দর একটা গিফট আইটেম বা একটা খাবার আইটেম। হ্যাঁ, শাপলা তো আসে শুধু কুকির পিছে লেগে। ছি, শাপলা তুমি এরকম আমার কুকিকে বলতে পারো না, দুষ্টু তুমি। তো এইভাবে আপনারা কিন্তু একটা গিফট আইটেম মেলার মধ্যে পাচ্ছেন। দেন যেটা কিনা আজ পর্যন্ত কোনো মেলায় হয়নি, সেটা হচ্ছে গিয়ে আপনারা যে সকল খাবারের স্টল থেকে খাবারগুলো কিনতেছেন আপনাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়েই খেতে হয়। এবং এবার আমাদের সকল খাবারের স্টলগুলো থাকবে বাহিরে। আমাদের এবার মেলার ভেতরে কিন্তু খাবার স্টল থাকবে না, সমস্ত মেলার খাবার স্টল থাকবে মেলার বাহিরে। মানে একদম একটা ফুড কোর্টের মতো করে দিব। বাইরে থাকবে খাবার স্টল, ওইখান থেকে খাবার নিয়ে আপনারা ভিতরে বসে বারান্দার যে বড় জায়গাটা, ওখানে আমরা খুব সুন্দর একটা মানে ফুড কোর্টের মতো সিস্টেম করে দেবো টেবিল চেয়ার দিয়ে। দেন আপনারা গল্প করতে পারবেন, ওখানে বসে আড্ডা মারতে পারবেন, খেতে পারবেন, আপনারা কোয়ালিটিফুল কিছু টাইম আপনারা কাটাতে পারবেন। আচ্ছা, আমাকে দেখলে কি মনে হয় যে আমি ছোট মানুষ, আমি বিয়ে শাদী করিনি? কি আশ্চর্য বিষয়, মানে আজকাল যা শুরু হয়েছে, এটা কোথার থেকে কমেন্টস আসলো? মানে আজকাল আমি একটা জিনিস বুঝতেছি না, ডিস্টার্ব কল এবং ডিস্টার্ব মেসেজগুলো যেন একটু বেশিই আসতেছে। হঠাৎ করে কমেন্টস আসতেছে আপনি বিয়ে করেছেন কিনা। ভাই আমি বিয়ে করিনি, আমি 3 বাচ্চার মা, আমি 3 বাচ্চার মা, আর কিছু মানে কিছু কিছু পাবলিক এত রিকোয়েস্ট করে বলি, দেখেন আমি কোনো ছোট মানুষ না, সো আমার সাথে রেসপেক্ট দিয়ে কথা বলবেন, আমিও আপনাদের সবাইকে রেসপেক্ট করেই কথা বলি। সো ডিস্টার্ব কল বা ডিস্টার্বগুলো আমি খুব এড়িয়ে চলি, আমি পছন্দ করি না। কারণ আমি এই বেয়াদবিগুলো, আমি আমাকে যেই মেসেজ দিক আমি কিন্তু সেটা খুব সরল মনে ইয়েস, জাস্ট আসসালামু আলাইকুম দিলে ওয়ালাইকুম আসসালাম, জি বলুন, খুব ভদ্রতার সহিত সবার সাথে ব্যবহার করি। কিন্তু কিছু কিছু অভদ্রদের জন্য সেটা সম্ভব হচ্ছে না বা থাকছে না। মাঝে মাঝে আমারও আসলে অভদ্রতার মতোই তাদের সাথে মানে ব্যবহার করতে হচ্ছে। এই অভদ্রগুলোর সাথে এই বয়সে বিয়ে শাদী, আরে দূর, বেয়াদ্দপ আছে কিছু, এরা বয়স মানে না, কি বলবো। আমার 3-3টে বাচ্চা আছে, বিয়ে শাদীর তো দূরে থাক, মেসেজে কমেন্টসে এত মানে ইয়ে,
ইনবক্স ভরে থাকে। এখন এর মধ্যে আমি ইনবক্স ঢুকতে গেলে চিন্তা করি কোনটা কাজের আর কোনটা অকাজের, এটাই তো এখন বুঝতে পারতেছি না। আমার কাছে খুব বিরক্তিকর লাগে, খুবই বিরক্তিকর লাগে। তবে একটা টেকনিক অবলম্বন করবেন। আমি একটা টেকনিক অবলম্বন করে অনেক ফাজিলগুলারে সারাইছি। জেরিন সুমি বিউটি কুইন কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি একটা মজার টেকনিক অবলম্বন করি, যেই আমার সাথে কেউ ফালতু কিছুক্ষণ সময় বিয়াদ্দপি করে তখন তাকে আমি সুন্দর করে বুঝিয়ে বলি যে ভাই আমার খুব টাকার প্রয়োজন, আমাকে 5,000 টাকা দেন, তারপর আমি দেখতেছি কি করা যায়। যখনই আপনি 5,000 টাকা চাইবেন বা 10,000 টাকা চাইবেন, ওইগুলো আর আপনাকে মেসেজ দিবে না, তখন ভয় পাবে। জানে মান এগুলো ট্রিটমেন্টের গুণ। আইসে আমার পিছে লাগতে ট্রিটমেন্ট কর। আপু বলেন তো, শোনো, আমি একটা সুন্দর টেকনিক অবলম্বন করি। সবার আগে যখন যদি কোনো ছেলে বারবার, কিছু মেয়েরূপী ছেলে আছে, আপু মেলার কোনো কামলার খাটার জন্য প্রয়োজন হইলে বলবেন। মেলার কামলা তো তুমি তোমার দোকানে খাটবানে, তুমি তো আর আমার দোকানে এবার খাটবা না নে। এইবার তোমার দোকানে তোমার বউ খাটবে আর তুমি খাটবা আমার এই জায়গা। তুমি ফার্স্টে আমার এখানে বলেছো তুমি আমার দোকানে বসবা, তুমি কি জন্য তুমি এখন তোমার বউর দোকানে বসতে চাচ্ছ? সেটা তো আমি হতে দেবো না। আচ্ছা, এবার আমাদের গ্রুপ আমি আরেকজনের সাথে পরিচয় করে দিই, সেটা হচ্ছে লিটা সুলতানা। ও আমাদের গ্রুপের নতুন একটা সেলার। ও হচ্ছে হোমমেড ফুড নিয়ে কাজ করে। ও এইবার আমাদের গ্রুপের নতুন একটা স্টল নিয়েছে হোমমেড ফুডের। তো আমি লিটা সুলতানাকে দেখছি, ও আমাদের লাইভে জয়েন্ট আছে। তো প্লিজ আপু আপনি একটু বলেন যে আপনি কি কি খাবার আপনার কাছে পাওয়া যেতে পারে। তো সেই খাবারের কথা একটু বলেন। তো আমরা যে আমাদেরকে আমি যেদিন বলেছিলাম, আপু বলেছিল বার্গার, সাফ স্যান্ডউইচ, তারপর হচ্ছে গিয়ে কি কি জানি বলেছিলেন আপু, আসলে অতটা মনে নেই। তো যাই হোক, আমরা আপনার কাছ থেকে আশা করতেছি আমরা ভালো কিছু খাবার পাবো, কারণ নতুন মুখ, আপনার জন্য কাজ করব, কোনো স্টলে বসবো না। ওকে, থ্যাংক ইউ। লিন্ডা কেমন আছো? এইবার মেলায় কি খাবার আইটেম থাকবে? আরে মুক্তা, অনেক খাবার আইটেম থাকবে। কি বলো খাবার আইটেম থাকবে না? এবার আমাদের মেলায় 8টা খাবারের স্টল আছে। টোটাল 8টা থেকে 10টা খাবারের স্টল আছে, বিভিন্ন ভ্যারাইটিস খাবার আছে, অনেক খাবার স্টল। তুমি তো খাবার খেয়ে শেষ করতে পারবা না। খাবার খেয়ে শেষ করতে হইলে মানুষজন হায়ার করে নিয়ে আসতে হবে। এবার অনেক ভালো ভালো খাবারের স্টল আছে। এবার আমাদের খাবার স্টল বলতে, দাঁড়াও দেখি আমি একটু খাতাটা দেখে বলি। ওই গেল, একটু দেখে বলি, দেখি অপরূপ বলতে তো। এই দেখো, মিরাজুল ফাতেমা, আমিও প্রথম স্টল নিয়েছি। হ্যাঁ আপু, আপনি স্টল নিয়েছেন। আমি বলি, আমাদের এবার খাবার স্টলে আসছে হচ্ছে গিয়ে রিমি, রিমির খাবার স্টল আছে। তারপরে হচ্ছে গিয়ে জুবাইদা ভাবির খাবার স্টল আছে। তারপরে হচ্ছে গিয়ে সাইমার খাবার স্টল আছে। তারপরে হচ্ছে গিয়ে আশার খাবার স্টল আছে। তারপর হচ্ছে লিটা সুলতানার খাবার স্টল আছে। মানে অনেকগুলা, আরও জানি কি কি নাম ছিল। আমি আসলে ঠিক খাবার স্টলগুলো কোনগুলো এখনো পাশে লিখিনি, যার জন্য আমি ঠিক এভাবে বলতে পারলাম না। তবে এই যে আমাদের মানে ইয়েগুলা খাবারের যে মানে আমাদের স্টলগুলার যে সিরিয়াল মেনটেন করেছি। আপু তোমার ফাল্গুন মেলায় আমি ফার্স্ট। হ্যাঁ, ফাল্গুন মেলাটা আসলে আমাদের খুব রায়হান ইসলাম আপু, উনিও কেক স্টল, ওর আপুরও একটা সুন্দর কেকের পেজ আছে, এবং আপুর খাবারের ও তাহামিদ তালহা, তারপর হচ্ছে গিয়ে তাহামিদ তালহা আপুরও খাবারের স্টল। তো আমি সবাইকে দেখেছি যে খাবারের স্টলগুলো কিন্তু এবার আমাদের বেশ স্ট্রং খাবারের স্টল। ফুচকা থাকবে, সব রকম ভেলপুরি থাকবে, তারপরে পানিপুরি থাকবে, সব রকম আইটেমগুলো থাকবে। সো আপনারা আসবেন, কিনবেন, খাবেন, ঘুরবেন, অনেক রকম এনজয় করবেন। তো আমি চাই আপনারা সবাই একযোগে। আর একটা ব্যাপার, আমি কিন্তু একটা কন্টেস্ট রেখেছি, নগদ 500 টাকা পুরস্কার। এটা কিন্তু মেলার ভিতরেই এই পুরস্কারটা আমরা দিব। আমি আপনাদের মাঝে নতুন উদ্যোক্তা, আমি দেশি বিদেশি বিভিন্ন খাবার নিয়ে আপনাদের মাঝে আসছি স্টল নিয়ে। থ্যাংক ইউ লিটা সুলতানা। অবশ্যই আপনার জন্য কি করা লাগবে শুধু বলবেন, 10 মিনিটে সব রেডি।
আমি মেলার স্টলে বসি না আপু, শেষ সময় গুছাতে, যে মেয়ে মানুষ তো শেষ গুছানোর টাইম পায় না, আমি সেলস করি না আপু। না ভাই, এ কথা বললে হবে না, এবার আপনার আমার এসে কাছে সেলস করতে হবে। আমি ফ্রান্স থেকে দেখছি আপনার ভিডিও, রুবেল শেখ। আলহামদুলিল্লাহ, আমার আব্বা রুবেল ফ্রান্স পৌঁছায় গেছে, আমি শুধু দেখতেছি তোর ছবি। জানেমান কবে কি রঙের শাড়ি আগে থেকে বলো, তোমার তো মুখস্থ জিনিস, তোমাকে তো বলার কিছু নেই। প্রথম দিন হলুদ, দ্বিতীয় দিন লাল, তৃতীয় দিন কালো। আমাদের মেলার, ফাল্গুন মেলার কিন্তু একটা ড্রেস কোড থাকে, এবং সেটা কিন্তু প্রথমবার ফাল্গুন মেলায় আমরা সবাই মিলে সিলেক্ট করেছিলাম। আমরা সবাই প্রথম দিন হলুদ পরবো, দ্বিতীয় দিন লাল পরবো, এবং তৃতীয় দিন হচ্ছে কালো পরবো। প্রথম দিন হচ্ছে গিয়ে বসন্ত, মানে বসন্তকে উপলক্ষে আমরা সবাই হলুদ পরবো। দ্বিতীয় দিন ভালোবাসা দিবস উপলক্ষে সবাই লাল পরবো। তৃতীয় দিনটা আমরা 21শে ফেব্রুয়ারি উপলক্ষে সবাই কালো পরবো। তো এইভাবেই কিন্তু আমরা 3টে দিনের থিম সাজিয়ে থাকি। তো ইনশাল্লাহ সেভাবে সাজিয়েছি। এবং আমি যেটা বলতেছিলাম, এবার আমাদের উদ্বোধনী টাইমটা হচ্ছে গিয়ে সন্ধ্যা 6টা, মানে মাগরিবের আজানের পর অথবা মাগরিবের আজানের আগে আমরা, হ্যাঁ বিগ বস, বিগ বস জয়েন মাই লাইভ। হ্যালো মিস্টার চু, হাউ আর ইউ? জেরিন, সুমি, দারুণ হবে ইনশাল্লাহ, দারুণ হবে। তো সব থেকে বড় কথা হচ্ছে, তোমরা যখন সন্ধ্যাবেলা আমরা সবাই এক হয়ে, আমরাই এবার আমাদের চিফ গেস্ট, আমরা এবার সবাই মিলে একত্রিত হয়ে একটা বিশাল বড় হচ্ছে ইয়ে করব, গ্রুপ ছবি তুলব, যেটা আমাদের প্রোফাইল পিকচারে যাবে। আমি মেলায় যাদের চুল রিবন্ডিং এবং কালার করা তাদের জন্য বিশেষ সহযোগী নারকেল তেল ডিসকাউন্ট প্রাইসে দিব, যে তেল আমি নিজের হাতে বানিয়ে থাকি। আপু সবার আগে আমি নেব, দেখো আমার দরকার। তো ইনশাল্লাহ সবাই খুব ভালো একটা আমরা একটা সময় উপভোগ করতে যাচ্ছি, যে সময়টা আমরা কি থাকুক, যে সময়টা আমরা প্রতিবার করে থাকি। ইনশাল্লাহ আমরা খুব সুন্দর একটা সময় উপভোগ করব, যে সময়টা আমরা সবাই মিলে একত্রিত থাকব, সবাই একসঙ্গে আমরা মজা করব। 3টে দিন আমাদের ফ্যামিলি টাইম, আমাদের খুব সুন্দর একটা কোয়ালিটি টাইম আমরা স্পেন্ড করি, সবাই একসঙ্গে থাকি। আমাদের ব্যবসার কিন্তু দিনকে দিন উন্নত হয়, আমিও তেল চাই। এই তো আপু দেখছো তোমার কাস্টমার সব আগের থেকে চলে আসতেছে। তেলের কথা যদি বলো আর সেই তেলে যদি কাজ হয় তাহলে তো আর কথাই নেই। আমার স্কিন যেমন গ্লো দিচ্ছে, দেখছো আমার স্কিন ফুল গ্লো দিচ্ছে। যদিও আমি একটু মেকআপ করা, আজকে আমি একটা উদ্বোধনী অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখানে আমাদের লুসি আপু একটা কেক বানিয়েছিল, যে টেস্টি কেক, পুরাই ডিজাইন একদম খাটের। হ্যাঁ হয়েছে ওনার কাছে আমি ডাবের পুডিং তুমি কালকে পাবা বলছে। কতদিন আগে অর্ডার দিছি আন্টির কাছে। আগামীকাল আমি পার্লারে যাব, মেলায় অনেক কাপড় আসবে, চেয়ার ঠিক করা লাগবে। ভাই জেন্টস পার্লার কোনো রকম ইয়ে পার্লারে গেলে চলবে না, লেডিস পার্লার না, বলো যে আমি জেন্টস পার্লারে যাব। এত সুন্দর সুন্দর মেয়েদের তুমি কিভাবে দেখবা? ওখানে তো বৌদি থাকবে। নিশিতা মণ্ডল দেখা গেলো তোমার চোখই ফুটো করে দিছে, বললো যে আমাকে ছাড়া তুমি অন্য মেয়েকে কিভাবে দেখতেছো, আসো তোমার চোখটা ফুটা করে দেই। ওই যে কি তন্নি না তনি নামে একটা আছে না, কি সানভিজ বাই তনি, কি জানি ওইটার নাম, কে নাম কি ঠিক বলছি? ওই যে একটা আছে না বুড়ারে বিয়ে করছে, ওই যে না, যেটা সত্যি কথা বলছি তো, এটা তো মিথ্যা কিছু না। ইনশাল্লাহ অবশ্যই নেবেন বোন, আমি নিজে 4-5 বার চুল রিবেডিং করেছি, ইনশাল্লাহ অবশ্যই কাজ করে 15 দিনের মধ্যে বেবি হেয়ার ভরে যাবে মাথাতে ইনশাল্লাহ। তো সানভিজ ভাই তনি যেমন এসে লাইভে বলে না যে কি আমার বর আমারে দিছে, তোর কি, তোর মারে তো দেয় নাই, তোর মারে দিবি কিভাবে বলে। তো চিন্তা করতেছি যে লাইভে মনে ওইসব বললে মনে হয় লাইভে ভিউয়ার্স বেড়ে যায়, আর হচ্ছে গিয়ে লাইভে কমেন্টসগুলো বেশি আসে। তো আমি অ্যাটলিস্ট খারাপ কমেন্টস চাই না, আমি ভালো কমেন্টস চাই, আমি সবাইকে নিয়ে আনন্দিত থাকতে চাই। আর খুলনায় কোথায় বাঘ আছে সেটা জানতে চাই। বাঘ, থ্যাংক ইউ বস, থামস আপ দিচ্ছে। এখানে হচ্ছে গিয়ে আমার আবু হুরায়রার যে সিঙ্গাপুরের যে বিগ বস, যার আমাকে অনেক বেশি আপ্যায়ন করেছিল, ও এত
মানে কি বলবো, ওর কোম্পানিতে 8,000 ওয়ার্কার আছে। ও খুব অনেক বেশি, মানে কি বলবো এটাকে, মানে ধনী ব্যক্তি, সিঙ্গাপুরের অনেক বড় একজন ধনী ব্যক্তি। ওর ওর মানে যতগুলা গাড়ি আছে, ওর একটা গাড়িও মনে হয় আমাদের বাংলাদেশে অনেক, মানে পুরো বাংলাদেশেও এক পিস আছে কিনা সন্দেহ। মানে ওর ওর কালেকশন যত গাড়ি আছে, ওর মানে ব্যবহার এত ভালো লোক, আমি আসলে বলতে পারবো না, অনেক বেশি ভালো। তো দেখো এখন হচ্ছে সিঙ্গাপুর টাইম 11:05 কয়টা বাজে, রাত 1টা। 1:05 বাকি তাহলে। এখন হচ্ছে ওদের টাইম সিঙ্গাপুর টাইম রাত 1:05। ও এই যে ও আমার লাইভ দেখতেছে এবং ও খুব হচ্ছে, ও থামস আপ দিচ্ছে, আপনার চুল রাখছেন কেন? ও লাইক দিচ্ছে, ও খুব পছন্দ করতেছে। আমি সেটা বুঝতে পারতেছি, নাহলে ওর মতো এত বিজি মানুষ লাইভ দেখতেছে, এটা যাইতে ব্যাপার না। কারণ ওদের হচ্ছে, ওরা প্রচণ্ড রকম টাইম শিডিউল মেনটেন করে, টাইম টু টাইম ঘুমাবে, টাইম টু টাইম উঠবে, টাইম টু টাইম কাজ করবে। ওকে তো ওর যে 8,000 স্টাফ, তাদেরই অনেকে একজন ওকে দেখেনি। বারবার বললাম আশেপাশে দেখো কত বাঘের বাচ্চা আছে। আমি এখন আশেপাশে দুটো বাঘের বাচ্চা দেখতে পাচ্ছি। দুটো বাঘের বাচ্চা না বিড়ালের বাচ্চা নিজেও বুঝতে পারতেছি না। আর ওই একটা আছে বাঘের মাসি, আর একটা আছে বাঘের মাসি, আমার কুকি। মাসি না মশা? মশা, ওটা লেডি না, ওটা জেন্টস। জেন্টস। দেখো তোমাদেরকে একটু দেখাই কুকি কোথায় যে বসলো। দেখো দেখো কুকি, দেখছো কোথায় যে বসছে? আয় কুকি, আসো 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 আসো, আমার কাছে আসো, আসো বাচ্চা। ও এখানে অপরূপা ওরে খুব বিরক্ত করতেছে বলে ওর খুব মেজাজ খারাপ হয়েছে, ও উঠে দৌড় মারছে, দৌড় মেরে ওইখানে যে বসে পড়ছে। আর যখনই শাপলারে দেখেছে লাইভে আসছে, সেই সঙ্গে সঙ্গে দৌড় মারছে। সব দোষ শাপলার। অনেক গল্প করলাম, তোমাদেরকে অনেক বিরক্ত করলাম। অ্যাকচুয়ালি মেলার মূল, মানে আমার আজকে লাইভ আসার মূল থিমটা ছিল হচ্ছে গিয়ে তোমাদেরকে মেলায় ইনভাইট করার জন্য। কারণ মেলাটা আসলে এত সুন্দরভাবে আমি অর্গানাইজ করতে পেরেছি এত অল্প সময়ে, আমি চিন্তাই করতে পারিনি যে স্টল এভাবে অনেকে, আমি আপনাদেরকে অরিজিনালি বলি, খুব লাস্ট মোমেন্টে এসে আমার কাছ থেকে কয়েকজন স্টল ক্যান্সেল করেছে, একদম লাস্ট মোমেন্টে। যেই মুহূর্তে কেউ অন্য অনেক গ্রুপ মেলা করতেছে, তারা কিন্তু এখনো যদি তাদেরকে কেউ বলে যে ইয়ে করো, তোমরা এই ইয়েগুলো ক্যান্সেল করো। দেখি, এক মিনিট, আমাকে ইনভাইট শুধু করলেন না আপু। ভাই তোমার ইনভাইট করবো না, আমার স্টলের দায়িত্ব তোমার। কে? স্টপ। আমার স্টলের দায়িত্বই তোমার, আমি শুধু ইয়ে করব না। আপু কুকিকে আরেকটু দেখান। কুকি, আর একজন তোমার প্রেমে পড়ে গেছে। কে? এটা মনে হচ্ছে নিশিতা। এই আমার কুকির এত লাভার বয় গাল কোথার থেকে আসলো? এই দেখো, এই দেখো, আসো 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 কুকি, আসো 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 বাচ্চা, আসো। ও খুব রাগান্বিত চোখ দিয়ে, খুব রাগান্বিত চোখ দিয়ে তাকাচ্ছে। কোনো ইচ্ছা নাই, ও আসবে না। ও মানুষ দেখলে ওটা বাসার মানে একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে গিয়ে, খুবই মানে ও মানুষ দেখলে ভয় পায়, তখন পলায়। খুবই সত্যি এবার মেলার প্রচার ভালো হচ্ছে ইনশাল্লাহ। এটা ফাল্গুন মেলা, ফাল্গুন মেলা মানে স্পেশাল কিছু। আমরা সবাই মাথায় ক্রাউন পরবো। তোমরা যদি কেউ চাও যে আপু মাথার ক্রাউন আমার আছে তো ভালো, আর যদি মাথার ক্রাউন না থাকে তোমরা মাথার ক্রাউন অর্ডার দিয়ে ফেলো। কারণ মাথার ক্রাউন আমরা সবাই তৈরি করতেছি, যার কাছে আছে তো ভালো, আর যার কাছে নাই সে তৈরি করো। আমরা 13 তারিখ উদ্বোধনী করব সন্ধ্যা 6টায়, এবং একটা গ্রুপ ফটো হবে, সবাই হলুদ পাখি, সবাই হলুদ 3 পিস থাকলে 3 পিস পরো, হলুদ শাড়ি থাকলে শাড়ি পরো, মানে একই রকম তোমার যেটা মন চায়। আর সবাইকে বলবো তোমরা যারা স্টল নিয়েছো তারা সবাই একটা লাইভ, মানে ওই যে ভিডিও করে না, যে দাওয়াত দেওয়ার জন্য একটা টিকটক করো বা একটা রিল করো, যে
মেলার জন্য সবাইকে ইনভাইট করো যে তোমাদের মেলাটা কোথায় হচ্ছে। তো আমি যেমন আগামীকাল আমি একটা রিল ভিডিও করব, ওই ইসের সামনে যাব, বিজয়গাথার সামনে যাব, যে আমি সুন্দর করে একটা রিল ভিডিও করব, এটা দিনের বেলায় করব, যেন আমাদের ফাল্গুন মেলার পোস্টারগুলো সবার চোখে পড়ে এবং মেলাটা কোথায় হচ্ছে। দেখো, একমাত্র আমি সবসময় এটা করি, আমাদের যখন রয়্যালে মেলা হয়েছে তখন প্রতি বছর আমরা 30x10 যে বড় প্যানাটা সেটা দেই সবসময়। আপু কেমন আছেন? আমি চকবাজার থেকে দেখছি। ইভা, ও ইভা কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। ইনশাল্লাহ তুমি অনেক, মানে তোমার সাথে আসলে আমার অনেকদিন দেখা হয় না, তো দেখা মানে কথা হয় না, এই জন্য ঠিক ফার্স্টে বুঝতে পারিনি। তুমি যদি চকবাজার না লিখতে আমি এটা আসলে বুঝতে পারতাম না। যাক বুন্ডি, ভালো আছি। তো আমরা সবসময় ওই বড় প্রচার প্যানাটা দিয়ে থাকি। আমাকে ডাক দিয়ে আমিও ভিডিও করে দিব ক্যামেরা দিয়ে। ঠিক আছে, কালকে যখন যাব তার আগে আপনার আমি নক দেব। এবার ওই বড় মানে প্যানাটা যখন ঝুলানো থাকে, দেখেন আমরা 15 দিন আগে থেকে প্যানাটা ঝুলিয়ে দিয়েছি। 15 দিনে ওইখান থেকে কত শত মানুষ যাবা আসা করবে। এই মানুষগুলো সব কিন্তু ওই পোস্টারগুলো দেখতে পারবে যে এখানে একটা মেলা হচ্ছে, 13, 14, 15 এখানে একটা মেলা হতে যাচ্ছে। এবং আমাদের খাবার স্টলগুলো কিন্তু বাইরে থাকবে, প্যান্ডেলে করা থাকবে, প্যান্ডেলের ভিতরে সব স্টলগুলো থাকবে। কেন থাকবে? রাস্তা থেকে যারা যাবে তারা দেখবে যে এখানে খাবার বসছে, ওই খাবার কিনতে মানুষ নামবে, ওই খাবার কিনতে মানুষ নেমে ভিতরে মেলা হচ্ছে এইটা দেখার উদ্দেশ্যে ভিতরে যাবে। দেখেন, মেলা সবসময় করতে হয় সেন্ট্রাল পয়েন্টে। সেন্ট্রাল পয়েন্টগুলো হচ্ছে শিববাড়ি মোড়, রয়্যালের মোড়। আমি মনে করি এগুলো সেন্ট্রাল পয়েন্ট। সেন্ট্রাল পয়েন্টে মেলা করলে যেটা হয় সেটা কিন্তু কোনো মানে ভেতরে আনাচে কানাচে করলে কিন্তু ওটা হয় না। যেমন শিববাড়ি মোড় এমন একটা জায়গা, সেখানে সারা দিন লোক সমাগম চলে। তো সারা দিন যখন লোক সমাগম চলবে সেই সময় কিন্তু মানুষ দেখতেছে মেলা হচ্ছে। আমি আজকে যেমন এখান থেকে যখন আসি তখন দেখি যে রিক্সায় করে কজন যাচ্ছিল, তো তারা দেখলাম যে একজন বলল রিক্সা থামালো, কি ব্যাপার রিক্সা থামালো কেন, মনে হয় মানে কোনো কিছু তাদের কাজ আছে। আমরা যখন এই পিন আপগুলো সেট করতেছিলাম তখন দেখলাম যে ওখানে দাঁড়িয়ে দেখলো এবং ছবি তুলে নিল আমাদের পোস্টারের। দেন ছবি তুলে নিয়ে সে চলে গেল। হয়তো এমন হতে পারে ওরা পরবর্তীতে ছবিতে দেখে নেবে যে এটা কবের মেলা, কারণ সবাই তো আমাদের গ্রুপে জয়েন্ট আছে, এমন তো কোনো কথা নেই। তবে আপনাদের সবার কাছে আমি রিকোয়েস্ট করব, আমি একটা পোস্ট করতেছি, সেখানে আপনারা সবাই আপনাদের সবার বন্ধুদের নাম মেনশন করবেন। এটা করে হবে কি, যারা আমার গ্রুপে নেই তারা ওই গ্রুপে জয়েন করতে পারবে, তারাও জানতে পারবে এখানে মেলা হচ্ছে। আপনার আমার প্রচার মানেই কিন্তু আমরা নতুন নতুন কাস্টমার পাবো। আর যখন কেউ মেলায় বেড়াতে আসে তখন কিন্তু সে কিছু না কিছু কিনবেই কিনবে। তো আমরাই কাস্টমারগুলো পাচ্ছি। সো আমাদের প্রচার আমাদেরই করতে হবে। আমি চকবাজার জুয়েলারির দোকান, আপনার ভাই ছোট ভাই আক্তার। ও আচ্ছা, তাহলে বোর ইয়েতে তুমি মেসেজ দিচ্ছ। কেমন আছো ভাই? তারপর আপনাদের সবাইকে আমি রিকোয়েস্ট করব। কি হলো? কি হয়েছে? আসো তোমার আসো তোমার আসো। বক বক ভালো লাগতেছে না ওরা। অ্যাকচুয়ালি আমি এত কথা বলতেছি, এটা ওর পছন্দ হচ্ছে না, দেখলে কিভাবে চিল্লাও? এই জন্য আমার সঙ্গে ঝগড়া করতেছে। আপু, তোমার মেলায় যারা আসে তারা কেনাকাটার উদ্দেশ্যেই আসে ইনশাআল্লাহ। তোমরা যারা আমার মেলা সবসময় করো তোমরা জানো। তারপরেও আমার তরফ থেকে প্রচারের কোনো কমতি থাকবে না, সর্বোচ্চটুকু দিয়ে আমি প্রচার করব ইনশাআল্লাহ, আমার প্রচারে কোনো কমতি থাকবে না। তো সবাই ভালো থাকবে। সবার কাছে রিকোয়েস্ট, আমি একটা প্রচার করব, প্রচার পোস্ট করব, সে প্রচার পোস্টে সবাই সবার বন্ধুদের নাম মেনশন দিবে। নাম মেনশন দিলে হবে কি, সবাই জানতে পারবে এখানে মেলা হচ্ছে। আমাদের গ্রুপটা কিন্তু খুলনার মধ্যে সব থেকে বড় বিজনেস গ্রুপ, এর থেকে বড় বিজনেস গ্রুপ কিন্তু আর একটাও নাই। সো এখান থেকে যদি আমরা প্রচার না পাই, আমার মনেও হয় না আর কোথাও থেকে আমরা প্রচার পাবো। আর ব্র্যান্ড প্রমোটিং কিন্তু খুলনার মধ্যে একমাত্র আমিই করি। আর আমার কাছ থেকে যদি প্রচার না যায়, আর কেউ এত প্রচার করতে পারবে বলে আমার মনে হয় না। যাই হোক, অনেক রাত হয়ে গেছে, রাত 11টার বেশি বাজে। আমি লাইভটা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আর কি বলবো, সবাই মেলার প্রচার শুরু করেন। আর সময় খুবই কম, আজকে 5 তারিখ, আর 1 সপ্তাহ। 1 সপ্তাহ আমাদের প্রচুর কাজ, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আল্লাহ হাফেজ।